বন্ধুরা, আজ আলোচনা করব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রমোত্তরী সিম্ফনি অফ দ্য সিজ নিয়ে। 2022 সালের মার্চে যাত্রা শুরু করে ওয়ান্ডার অফ দ্য সিজ চালু হওয়ার পূর্বে বিশ্বের সর্ববৃহৎ প্রমোত্তর হিসেবে পরিচিত ছিল এই সিম্ফনি অফ দ্য সিজ। রয়্যাল ক্যারিবিয়ানের এই বৃহত্তম প্রমোত্তরী সিম্ফনি অফ দ্য সিজে রয়েছে রোবোটিক বার, ডান্সিং ড্রোন এবং রয়েছে অ্যাকোমোডেটেড রয়্যাল করিডোর। এটি শুধু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রমোত্তরই নয়, এটা আসলে একটা হাইটেক জাহাজ। তো শুনুন বন্ধুরা, আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রমোত্তরী সিম্ফনি অফ দ্য সিজের একটা ভার্চুয়াল জার্নি হয়ে যাক। 2,28,081 টন ওজনের এই জাহাজটা একসময়কার বৃহত্তম প্রমোত্তরী টাইটানিকের চাইতে 5 গুণ বড়, এবং এর আগে যে জাহাজটি সর্ববৃহৎ ছিল তা ছিল হারমনি অফ দ্য সিজ। অর্থাৎ হারমনি অফ দ্য সিজকে পেছনে ফেলে এই জাহাজটি বিশ্বের সর্ববৃহৎ জাহাজের খেতাব অর্জন করেছিল, যা বর্তমানে সিম্ফনি অফ দ্য সিজকে পেছনে ফেলে কেড়ে নিয়েছে ওয়ান্ডার অফ দ্য সিজ। 18টি ডেকের উঁচু এবং 215 ফিট চওড়া এই জাহাজটাতে রয়েছে 2,759টা কেবিন, 24টা পোল, 23টা রেস্টুরেন্ট এবং 42টা বার ও লাউঞ্জ। এর মধ্যে 6,680 জন যাত্রী যাত্রা করতে পারে এবং তাদের দেখাশোনার জন্য রয়েছে 2,200 জন ক্রু। জাহাজের ভিতরে ঘুরে আসা যাক। পুরো জাহাজের অর্ধেকটা কেবিন পুরো পরিবারের জন্য আছে ফ্যামিলি সুইট, যার প্রতিটা প্রায় 13,048 স্কোয়ার ফিট। আরও আছে ব্যালকনি, হট টাব, এয়ার হকি টেবিল এবং মিনি গোল্ফ কোর্স। এখানে রয়েছে 85 ইঞ্চি এলইডি টিভি, যেখানে সবসময় চালানো হয় 3D মুভি। এছাড়া মাল্টি প্ল্যাটফর্ম ভিডিও গেম লাইব্রেরিও রয়েছে এখানে। সব মিলিয়ে প্রতি সপ্তাহে খরচ হয় প্রায় $50,000। এছাড়া অনেক কম্প্যাক্ট রুমও আছে, তবে রুমগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেন আপনার কখনোই ঘরবন্দি ব্যাপারটা মনে না হয়। প্রতিটা রুমে লাগানো আছে অ্যাকোয়াটিক ইনসুলেটর, যাতে বাইরের শব্দ ঘরে প্রবেশ করতে না পারে। জাহাজটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো আসলেও জাহাজটি 10 ডিগ্রির বেশি এদিক ওদিক লড়ে না। উইন্ডোলেস কেবিনগুলোতে লাগানো আছে আর্টিফিশিয়াল উইন্ডো, যেগুলো আপনাকে বাইরের দৃশ্যগুলো প্রজেক্ট করবে। এজন্য 4টি আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেলও আছে এখানে। এছাড়া জাহাজের সুবিশাল করিডোরে রয়েছে অনেক আর্কিটেক্ট অবজেক্ট। এখানে প্রায় 13,000 ইন্ডিভিজুয়াল আর্ট ওয়ার্ক আছে। জাহাজের আরও একটা হাইলাইটেড ইম্পর্ট্যান্ট প্লেস হলো দ্য বিগ ওয়ান্ডার। এর একটা শুধুমাত্র বড়দের জন্য বা অ্যাডাল্ট সুইং। এখানে 3,800 অ্যাক্রিলাইট টাইলস দিয়ে একটা ইমপ্রেসিভ ডিজাইন করা আছে, যা দিনের বেলা সূর্যের আলো পড়লে চকমক করে। এছাড়াও একটা ইন্টারেস্টিং অবজেক্ট হলো একটা রাউন্ড গাড়ি। এছাড়া অ্যাসর্টেড অগমেন্টেড রিয়েলিটির আর্টওয়ার্ক, যা রয়্যাল ক্যারিবিয়ান এর স্মার্টফোন এর সাথে জীবন্ত হয়ে ওঠে। এছাড়া উইন্ড জোম্যান কলার সিঁড়ি, যেখানে পারাকেই মিউজিক বাজতে থাকে। এছাড়াও এই জাহাজে রয়েছে অনেক বড় একটা গার্ডেন, যেখানে 52টা বড় বড় গাছ এবং প্রায় 30,000 ইন্ডিভিজুয়াল প্লান্টস রয়েছে। প্রথমে এখানে গাছের একটা লন বানানোর কথা থাকলেও সমুদ্রের লবণাক্ততার কথা ভেবে সেই প্ল্যানকে তারা ক্যান্সেল করে দেয়। এছাড়া যাত্রীদের এন্টারটেইনমেন্টের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, এমনকি অ্যাডভেঞ্চার স্পোর্টসও এখানে করা যায়। ফুল সাইজ বাস্কেটবল কোর্স এবং এর সাথে আছে ক্যাসিনো, আছে মাউন্টেন ক্লাইম্বিং ওয়াল, সাথে আছে কমেডি ক্লাবও। বাচ্চাদের জন্য রয়েছে সায়েন্স ল্যাব ও লাইব্রেরি। এখানকার ফুল পার্টিতে ডিজেও বাজে, এবং এরপরও যদি আপনার মন না ভরে তবে আপনার জন্য রয়েছে সার্ফিং সিমুলেটর, যেখানে সার্ফিংটাকে টপ এনজয় করা যায়। রাত্রে লেজার লাইটের সঙ্গে আপনি উপভোগ করতে পারবেন ওয়াটার থিয়েটার। এখানে অলিম্পিক স্ট্যান্ডের ড্রাইভাররা বিভিন্ন ধরনের স্ট্যান্ড আপনাকে দেখাবে। তবে এই ওয়াটার থিয়েটারও যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনার জন্য রয়েছে একটা নর্মাল থিয়েটার, যেখানে প্রতি রাতে বিভিন্ন ধরনের শো পারফর্ম করা হয়। বৃহৎ এবং জীবন্ত এই জাহাজগুলো একটি দ্রুতগামী সমুদ্রযান, যার গতিবেগ 25 মাইল। সড়কপথের জন্য যদিও এই গতি সামান্য, তবে এত বড় দৈত্যাকার এই জাহাজের জন্য এটা অত্যন্ত কঠিন। 3টি 16 সিলিন্ডার ওয়াট স্টাইল 16B 146D এই ইঞ্জিনের প্রত্যেকটাতে 25,260 হর্স পাওয়ার প্রডিউস করা হয়। তাছাড়া 3টি শক্তিমান ফুয়েল পার ল্যান্ডিং 12B 146D, যেগুলো 18,590 হর্স পাওয়ার প্রডিউস করতে পারে।
এই জাহাজের প্রতিটা ইঞ্জিন প্রতি ঘন্টায় 13,777 গ্যালন ফুয়েল খায়। জাহাজের নিচে লাগানো প্রপেলারগুলো একটা পুল এর মাধ্যমে জাহাজের সঙ্গে লাগানো থাকে। এগুলো অনেক বেশি শক্তিশালী এবং এর সাথে লাগানো আছে 4টি মাউথ বাস্টার, যা মূল ইঞ্জিনের সাথে সিনক্রোনাইজ হয়ে কাজ করে। এই মাউথ বাস্টারগুলো প্রতিটা 7,380 হর্স পাওয়ার প্রডিউস করতে পারে। এই জাহাজে ব্যবহার করা হয়েছে এয়ার লুব্রিকেশন সিস্টেম, যার সাহায্যে বাতাস সমুদ্রের জাহাজের তলা দিয়ে পাস করানো হয় এবং এর ফলে সমুদ্রের জল এবং জাহাজের মধ্যে প্রায় 10% ফ্রিকশন কমে যায়, যা জাহাজের ফুয়েল ইফিশিয়েন্সিকে 1/4 বাড়িয়ে দিতে পারে। এই সিস্টেমের আরেকটা লাভ হলো জাহাজে ভাইব্রেশন অথবা নয়েজ কম হয়। এছাড়া রয়েছে একটি আইস স্কেটিং থিয়েটার, যেখানে আইস স্কেটারদের সাথে পারফর্ম করে ড্রোনও। তবে এসব কিছু পরে যদি আপনার বোর ফিল হয়, তবে আপনার জন্য রয়েছে জিম, রানিং ট্র্যাক। আর ভোজন রসিকদের খিদে মেটাতে রয়েছে প্রায় 280টা চিফ, যারা অপারেট করেন 36টা কিচেন, যেখানে প্রতি সপ্তাহে 280টা ডিফারেন্ট মেনু তৈরি করা হয়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে একটি রোবোটিক বার আছে, যেখানে আপনি যা অর্ডার করবেন, রোবটটি সেই সকল উপকরণ দিয়ে খাবারটি বানিয়ে আপনার সামনে সার্ভ করবে। তো বন্ধুরা, বর্তমান দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম ক্রাউন শিপ এর এই ভার্চুয়াল জার্নি করে আপনার কী অভিজ্ঞতা হলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।